সত শ্রী আকাল। জাস্ট ফর ইউ কিচেন চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি এম এ মন্ডল চলে এলাম আজকে আরো একটি নতুন রেসিপি নিয়ে, হাঁড়ি কাবাব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করবেন না। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপে অল নোটিফিকেশন অন করে দিন। চলুন। নমস্কার বন্ধুরা, চিকেন হাঁড়ি কাবাবের জন্য এখন আমি মাংসটা ম্যারিনেট করে নেব। এখানে 1 কেজি বোনলেস চিকেন আছে। এখন এক এক করে দিয়ে দিচ্ছি সব মশলা। 1 টেবিল স্পুন রেড চিলি পাউডার, 1 টেবিল স্পুন জিরে পাউডার, 1 টেবিল স্পুন ধনিয়া পাউডার, 1 টেবিল স্পুন কাশ্মীরি রেড চিলি পাউডার, 2 টেবিল স্পুন বিরিয়ানির মশলা, দিয়ে দিচ্ছি 100 গ্রাম টক দই, দিচ্ছি 2 টেবিল স্পুন লবণ। এখন আমি মাংসটা খুব ভালো করে ম্যারিনেট করে 2 ঘন্টার জন্য রেখে দেব। ফিরে আসছি 2 ঘন্টা পর। দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন আদরক ও রসুনের পেস্ট। মাংসটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে, এখন 2 ঘন্টার জন্য রেখে দেব। ফিরে আসছি 2 ঘন্টা পর। ফিরে এলাম 2 ঘন্টা পর। আমার মাংস ম্যারিনেট করা হয়ে গেছে। এখন চলে যাচ্ছি রেসিপিতে। গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 200 গ্রাম সরিষার তেল, তেলটা গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন গোটা জিরে, দিয়ে দিচ্ছি গোটা মশলা, 3টে এলাচ, লবঙ্গ ও দারচিনি। ওই তেলেই দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা 200 গ্রাম পেঁয়াজ। এখন পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাংস। এখন মাংসটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য জল। এখন মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। ফিরে আসছি 10 মিনিট পর। আর এই 10 মিনিটের মাঝে একবার করে খুলে নেড়ে দিতে হবে। খেয়াল রাখবেন যাতে তলায় বসে না যায়।
ফিরে এলাম 10 মিনিট পর। এর মধ্যে আর কোনো জল অ্যাড করা যাবে না। চিকেন থেকে যে জলটা বেরিয়েছে তাতেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আমি আরো 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। ফিরে এলাম আরো 10 মিনিট পর। এখন মাংসটা একদম ড্রাই করে নিতে হবে। এখানে আপনারা পেঁপের আটাও ইউজ করতে পারেন। আর হাতা বা খুন্তির সাহায্যে মাংসটা এইভাবে ভেঙে দিতে হবে। এটা হতে একটু সময় লাগে। আর এটা লো হিটে তৈরি করতে হবে, হাই হিটে করা যাবে না। আমি পুনরায় 10 মিনিটের জন্য ঢেকে দিলাম। ফিরে এলাম আরো 10 মিনিট পর। দেখুন বন্ধুরা, মাংসটা কতটা ড্রাই হয়ে গেছে। দেখুন সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। এটা এখন আরো কিছুটা ড্রাই করে নেব। এখন মাংসটা এইভাবে প্রেস করে করে ভেঙে দিতে হবে আর কন্টিনিউ নেড়ে যেতে হবে। এখন আর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার দরকার নেই। এখন এটাকে ভেজে শুকিয়ে নিতে হবে। আমি যেভাবে করলাম আমাকে স্টেপ বাই স্টেপ ফলো করুন, দেখবেন আপনাদেরটাও দারুণ হবে। একবার হলেও বাড়িতে ট্রাই করুন। এখন অ্যাড করছি 2 টেবিল স্পুন বাটার। অ্যাড করছি 1 টেবিল স্পুন রোজ ওয়াটার। উপর থেকে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন গরম মশলা পাউডার। দেখুন মাংসটা পুরোপুরিভাবে ড্রাই হয়ে গেছে। আমার চিকেন হাঁড়ি কাবাব রেডি। আমি যেভাবে করলাম আমাকে স্টেপ বাই স্টেপ ফলো করুন, দেখবেন আপনাদেরটাও দারুণ হবে। একবার হলেও বাড়িতে ট্রাই করুন। এটা খেতে অসম্ভব সুন্দর। এটা পরোটা, নান, পোলাও সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপে অল নোটিফিকেশন অন করে দিন। দেখুন আমার হাঁড়ি কাবাবটা একদম রেডি। ধন্যবাদ।